জনপ্রিয় বাংলা ব্যান্ড মাইলসের ভোকালিস্ট শাফিন আহমেদ মারা গেছেন। 63 বছর বয়সে যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়ার একটি হাসপাতালে বাংলাদেশ সময় সকালে মৃত্যু হয় তার। মৃত্যুর সংবাদটি নিশ্চিত করেছেন তার ভাই হামিন আহমেদ। হৃদরোগে আক্রান্ত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন শাফিন। মা বাবা গানের মানুষ, গান দিয়েই শ্রোতাদের হৃদয় জয় করেছিলেন শাফিন আহমেদ। বৃহস্পতিবার বাংলাদেশ সময় সকালে যুক্তরাষ্ট্রের একটি হাসপাতালে 63 বছর বয়সে জীবনাবসান ঘটে শাফিন আহমেদের। 1961 সালে 14 ফেব্রুয়ারি সঙ্গীত পরিবারে জন্ম শাফিন আহমেদের। শৈশব থেকেই গানের সাথে তার সম্পর্ক। মা কিংবদন্তী কণ্ঠশিল্পী ফিরোজা বেগম ও বাবা সঙ্গীতজ্ঞ কমল দাশগুপ্তই দিয়েছিলেন তার গানের হাতেখড়ি। পড়াশোনার সুবাদে দেশের বাইরে থাকলেও দেশে ফিরে তিনি গড়ে তোলেন জনপ্রিয় ব্যান্ড মাইলস, যা দেশের শীর্ষ ব্যান্ড হিসেবে জায়গা দখল রেখেছে এখনও। ব্যান্ডের 90% গান গিয়েছেন শাফিন আহমেদ। গানের পাশাপাশি বেজ গিটারেও ছিলেন তিনি। তার জনপ্রিয় গানগুলোর মধ্যে রয়েছে চাঁদ তারা সূর্য, জ্বালা জ্বালা, ফিরিয়ে দাও সহ আরও অনেক। 20 জুলাই যুক্তরাষ্ট্রে ভার্জিনিয়াতে কনসার্টে যোগ দিতে গিয়েছিলেন তিনি, তবে শোতে যোগ দেওয়ার আগেই অসুস্থ হয়ে পড়েন এ শিল্পী। অবস্থার অবনতি হলে তাকে ভর্তি করা হয় হাসপাতালে, রাখা হয় লাইফ সাপোর্টে, কিন্তু সকল চেষ্টা যেন বৃথা হয়ে যায় তার মৃত্যুর সংবাদে। শাফিন আর হামিদ আহমেদ দুই ভাই মিলে গড়ে তুলেছিলেন মাইলস। একের পর এক গান উপহার দিয়েছিলেন তারা। দেশের ব্যান্ড সঙ্গীতে মাইলস একটি অন্যতম জনপ্রিয় দল। টুপা তরফদার, DBC News Desk।